ঝর্ণা ঝরছে। হাইটে চলে যাও, হাইটে হাইটে চলে যাও, দেখা হবে নি। হ্যাঁ হ্যাঁ তো ঠিক বলেছেন। হ্যাঁ এখন আমি দেবো নাইলে। এটা মশা নাই, হাইটে হাইটে নেমেই যাবেন।
তো ধরে পারবে তো তারপর আচ্ছা বড় ঝর্ণা সামনে থাকবে আর তুলবো না আসবো তো কাল আবার আসবো রে ওই পাথর উঠে বসে পাত দিলে বলো কালকে কি হতো এখানে পুরো বড় মরে গেলে মরে চলে যেতি আচ্ছা ওটা দেখতে হবে সে লাগছে কিন্তু ওই নিচ সেখান থেকে জল পড়ছে তার নিচে এটা ভিউ পয়েন্ট লাগছে দেখো ওর নিচ থেকে বেশি বেটার হবে তাহলে কি হতো তাই বললো যদি পড়ে যেতে এ আর কমলে পড়লেই পড়তে এ টাকলার কমলে পড়লে চলো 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 নিচে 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হারিয়ে দিছে মাত্রা।